অলরাইট বানাইছে ভাই আপনার লগে বানাইছে আপনার লগে Assalamu alaikum. Hey, this is Jahid Islam and welcome to my YouTube channel Aesthetic Rider. So, bro, কাহিনী যেটা হইছে আমার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার ডেট চলে আসছে। আমার বাইকটা একদমই নতুন অ্যান্ড আমার বাইকে নতুন বাইকে সবসময় ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হয়, যেই কারণে প্রথম দিকে খুব তাড়াতাড়ি ইঞ্জিন অয়েলগুলো চেঞ্জ করতে হয়। লাইক প্রথম 300 কিলোতে একবার চেঞ্জ করতে হয়, দেন 500 কিলো পরে একবার চেঞ্জ, আবার 500 কিলো পরে একবার চেঞ্জ, আবার 500 কিলো পরে একবার চেঞ্জ। প্রথম 2000 কিলোতে আপনাকে টোটাল 4বার চেঞ্জ করতে হবে অ্যান্ড আমার 3বার চেঞ্জ করা অলরেডি কমপ্লিট। অ্যান্ড স্পেশালি জিক্সার রাইডাররা যারা জানেন না, যাদের কোনো রকম কনফিউশন আছে যে জিক্সারের ব্রেক-ইন পিরিয়ড মূলত কত কিলোমিটার, তো হ্যাঁ, আজকে আপনাদেরকে বলবো জিক্সারের ব্রেক-ইন পিরিয়ড কত কিলোমিটার। অ্যাকচুয়ালি অনেকেরই ভুল ভ্রান্ত ধারণা থাকে যে আমি কত কিলোমিটারে ব্রেক-ইন পিরিয়ড পার করবো। অনেকেই বলে যে 2000 কিলোমিটার, অনেকেই বলে 3000 কিলোমিটার, আবার অনেকেই বলে 1500 কিলোমিটার, আবার অনেকেই ব্রেক-ইন পিরিয়ড মেনটেনই করেন না। সো যারা আমার মতো ভালো রাইডার, আমার মতো জেন্টাল রাইডার জেন্টাল রাইডার মিন্স আমি বুঝাইছি যারা সবসময় ভালোভাবে আস্তে ধীরে রাইড করে তাদের কথা। তো একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে যে কোনো বাইকেই আপনি যদি কোনো রকম কোনো কনফিউশন হয়, মানে আপনার বাইক নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আপনাদের বাইকের যে ইউজার ম্যানুয়াল বইটা আছে, আপনাদের যে ইউজার ম্যানুয়াল বইটা আছে, এই বইটা যদি আপনারা একবার পড়ে ফেলেন বা যদি কোনো কনফিউশনের জন্য বারবারও চাইলে আপনারা পড়তে পারেন। সো ওই ইউজার ম্যানুয়াল বইয়ের মধ্যে অ্যাকচুয়ালি সব ব্যাপার স্যাপার আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো জানার জন্য আপনাকে কাউকে কোনো কিছু জিজ্ঞেস করতে হবে না। আপনি জাস্ট আপনার বইয়ের ইউজার ম্যানুয়াল বইটা, আপনি আপনার বাইকের ইউজার ম্যানুয়াল বইটা চেক করলে আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে। যারা জিক্সার রাইড করেন তাদের জন্য আমি একটা ইনফরমেশন দিয়ে দেই, সেটা হচ্ছে জিক্সারের ব্রেক-ইন পিরিয়ড হচ্ছে 1600 কিলোমিটার। আমার 1600 কিলোমিটার আরও 2 দিন আগেই কমপ্লিট হয়ে গেছে, বাট তারপরেও আমি বাইকে কোনো পুশ করতেছি না, হালকা পাতলা পুশ করতেছি। এটা অ্যাকচুয়ালি লজিক্যাল, বিকজ বাইকের ইউজার ম্যানুয়ালে আপনি চাইলে আরও দেখতে পারবেন যে কত কিলোমিটার পর্যন্ত কেমন আরপিএম মেনটেন করা উচিত। সো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যে প্রথম 800 কিলোমিটার পর্যন্ত আপনারা 4500 বা 4000 5000 আরপিএম ইউজ করতে পারবেন, মানে উঠাইতে পারবেন। তারপরে 1600 কিলোমিটার আপনি 7000 7500 আরপিএম পর্যন্ত উঠাইতে পারবেন। যখন আপনার বাইকের 1600 কিলোমিটার কমপ্লিট হয়ে যাবে, তারপর থেকে আপনি অলমোস্ট 9500 কিলোমিটার পর্যন্ত, 9500 আরপিএম পর্যন্ত আপনার বাইকে আপনি আরপিএম উঠাইতে পারবেন। আমি মাঝে মধ্যে উঠাই, বিকজ ইঞ্জিন শার্প হইতে হলে একটু বাইকের হালকা পাতলা পুশ করতে হয়, নাহলে ইঞ্জিনটা শার্প হয় না। বাট নট অনলি সবসময়, সবসময় এটা পুশ করা যাবে না, এটা ইঞ্জিনের জন্য একটু ক্ষতিকর। বাট মাঝে মধ্যে পুশ করা উচিত, তাতে করে হচ্ছে ইঞ্জিনের যে জড়তাগুলো আছে, এই জড়তাগুলো কেটে যাবে। প্রথম দিকে যেমন আমার বাইক একটু জড়তা ছিল, বাইক রাইড করলে একটু মনে হতো যে ইজি না বা এরকম একটা ব্যাপার মনে হতো। বাট এখন যখন আস্তে আস্তে আমার ব্রেক-ইন পিরিয়ডটা কমপ্লিট করলাম অ্যান্ড ভালোভাবে রাইড করলাম, তখন আস্তে আস্তে আমার বাইকটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। অ্যান্ড আমি সেরকম প্রথম 300 কিলো পরে একটা চেঞ্জ করছি, পরে 800 কিলোতে একবার চেঞ্জ করছি, অ্যান্ড 1300 কিলোমিটারে একবার চেঞ্জ করছি। প্রত্যেকটাই ছিল মিনারেল, মিনারেল ছিল। আপনি চাইলে আপনি সিনথেটিক বা সেমি সিনথেটিক চাইলে ইউজ করতে পারেন, এটা ইঞ্জিনের জন্য কোনো প্রকার ক্ষতিকর না। বাট যেহেতু আপনাকে প্রথম দিকে ঘন ঘন ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, সো সেই দিক থেকে আপনি মিনারেল ইউজ করাই বেটার, টাকাটাও সেভ হইল। চাইলে আপনি মিনারেল ফুল সিনথেটিক ইউজ করতে পারেন, বাট ওইটা যেহেতু ঘন ঘন চেঞ্জ করতে হবে, সো ওই ব্যাপারটা হবে যে ওয়েস্ট অফ মানি। সো আমার যেহেতু ব্রেক-ইন পিরিয়ড শেষ, তো আমি হচ্ছে গিয়ে আজকে আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো। আমার বাইক অলরেডি 1800+ কিলোমিটার চলছে। আমার 3টে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা ডেট কমপ্লিট হয়ে গেছে, আজকে 4 নাম্বারটা ভরবো। তো মোটামুটি প্ল্যান আছে যে ফুল সিনথেটিক ইউজ করবো এখন। সো বাকিটা আমরা শোরুমে গিয়ে দেখি কীরকম কী অবস্থা হয়। অলরাইট।
আমি প্রত্যেকবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় আমার ইঞ্জিন অয়েল যে ফিল্টারটা এই ফিল্টারটা চেঞ্জ করে ফেলি। বিকজ ইঞ্জিন অয়েল অনেকেই আছে ইঞ্জিন অয়েল ফিল্টার মনে করে যে প্রথমবার ক্লিন করে সেকেন্ডবার চেঞ্জ করা অনেকেই করে, যে প্রথমবার মানে প্রত্যেকবার যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করে তখন প্রত্যেকবারই সে মানে ইঞ্জিন অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে ফেলে। আবার অনেকে আছে যে প্রতি 2 বার 1 বার করে ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করে। বাট আমার কাছে মনে হয় যে প্রত্যেকবার ইঞ্জিন অয়েল ফিল্টারটা চেঞ্জ করে ফেলা উচিত। বিকজ আপনি আপনার বাইকের যদি টেক কেয়ার করে থাকেন তাহলে হয়তো বা আপনি এটাও বুঝবেন যে ইঞ্জিন অয়েল ফিল্টারের মধ্যে খানিকটা ইঞ্জিন অয়েল থাকে যেটা আপনি নতুন ইঞ্জিন অয়েল দিলে ওইটার সাথে ব্লেন্ড হয়ে যায়। ইঞ্জিন অয়েলের আগের ইঞ্জিন অয়েলের মধ্যে যেই ছোট ছোট একদম যে গুঁড়া দানাগুলো থাকে ওইগুলো অলরেডি ফিল্টারের মধ্যে থেকে যায়। তো দেখো আমার কাছে মনে হয় যে যেহেতু ইঞ্জিন অয়েল ফিল্টারের দামও খুব একটা বেশি না, 100 টাকার মতো, 80-90 টাকা বা 100 টাকা নেয়, অনেক জায়গায় 80-90 টাকাও নেয়, হয়তো এখন দাম বাড়তে পারে। বাট আমার কাছে মনে হয় যে প্রত্যেকবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় ইঞ্জিন অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে ফেলা উচিত। এতে করে আপনার ইঞ্জিন অয়েল ফিল্টারটা ভালো থাকবে, লঞ্জেবিলিটি ভালো থাকবে। দেখছেন এটার জিক্সার বাইকের ব্রেকিং নিয়ে আমি পুরো স্যাটিসফাইড। বিকজ অনেকেই আছে জিক্সার বাইকের ডাবল ডিস্ক ছাড়া নিতে চায় না। আই মিন যারা সিঙ্গেল ডিস্ক ইউজ করে তারা হয়তো বা তাদের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারবে, যেমন আমিও বলতে পারবো যে বাইকের স্টপিং যে পাওয়ার, এই পাওয়ারটা অ্যাকচুয়ালি সামনের ব্রেকের হচ্ছে 70%, পিছনের ব্রেকের থাকে 30%। হ্যাঁ, ডাবল ডিস্ক হইলে আপনি ব্রেকিংয়ে অনেক বেশি কনফিডেন্স পাবেন, যেটা বাইকিংয়ের জন্য অনেক ভালো। বাট সিঙ্গেল ডিস্ক হইলে আপনি যে কনফিডেন্স পাবেন না ব্যাপারটা এমন না। সিঙ্গেল ডিস্কে অনেক সুন্দর ব্রেকিং করা যায়। যদি কম্বাইন্ড ব্রেক আপনি ভালো মতো করতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্রেকিং খুবই ভালো হবে। অ্যান্ড জিক্সারের ব্রেক এমনিতেই অনেক ভালো, কোনো আফটার মার্কেট ব্রেক ইউজ না করে আপনি অনেক সুন্দর ব্রেক করতে পারবেন জিক্সারে। So this is 10W40 ফুল সিনথেটিক। তো আজকে এই ইঞ্জিন অয়েলটাই দিব, অ্যান্ড সাথে একটা অবশ্যই অয়েল ফিল্টারটাও চেঞ্জ করবো, ইঞ্জিন অয়েল ফিল্টার। দেখা যাক কেমন পারফরমেন্স দেয়। এইটা হচ্ছে আমার পুরান যে ইঞ্জিন অয়েল ফিল্টার ছিল ওই ফিল্টারটা। এই জায়গাটা ভিতরে যদি ঢুকাইতে পারতাম তাহলে তো ঢুকাই দিতাম, কিন্তু সাইজ তো বড়। এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টারের জায়গা। যাই হোক, এই ইঞ্জিন অয়েল ফিল্টারটা যখন চেঞ্জ করবেন অবশ্যই এর ভিতরে পরিষ্কার করে নেবেন, সুন্দর করে কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন, নাহলে ছোটো ছোটো দানাগুলো থেকে যাবে, আপনার ইঞ্জিনের জন্য ক্ষতি হবে।
সকালবেলা বাইর হইছি, সকাল ভাই খান, আমি এই যে এখনই বাসায় যা খাবো। সো স্টার্ট দিয়ে রাখলাম কিছুক্ষণ নাকি, কিছুক্ষণ স্টার্ট দিয়ে রাখবো, আপনার ইচ্ছা। মানে বেটার কোনটা স্টার্ট দিয়ে রাখলে ভালো না? 5-7 মিনিট। সো ইঞ্জিন অয়েল ড্রেন করা কমপ্লিট, এখন জাস্ট ইঞ্জিন অয়েলের ব্রেক ইন পিরিয়ড চলতেছে। 5-7 মিনিট মতো এইভাবেই জাস্ট স্টার্ট দিয়ে রেখে দেবো উইদাউট থ্রোটল, অ্যান্ড তারপরেই আস্তে ধীরে বাইকটা রান করে বাসায় চলে যাব। দ্যাটস অল। মোবিল জমাইতে অলমোস্ট 300 গ্রাম মতো মোবিল বাসায় জমে গেছে। এই জিনিসগুলো দিয়ে আমি হচ্ছে আমার বাইকের চেইন লুব হিসেবে ইউজ করি। এই ব্যাপারটা ভালোই, চেইন লুবের জন্য আমাকে এক্সট্রা টাকা খরচ করতে হয় না। আর আমি এখন এই জিনিসটা আমার ব্যাগে করে বাসায় নিয়ে যাবো। মানাইছে ভাই আপনার লগে, মানাইছে আপনার লগে। বলতেছে আমার সাথে নাকি মানাইছে, হোয়াট এভার। আমার ট্রিপটা ট্রিপ জিরো করে ফেলছি। এটা হচ্ছে আমার মোবিল চেঞ্জ করার একটা হিসাব আর কি, যে আমি কত কিলোতে চেঞ্জ করলাম। তো এই জিনিসটার জন্য আমি এটা পরবর্তীতে যখন আমি চেঞ্জ করবো তখন আমি বুঝতে পারবো, বা আমার একটা হিসাব থাকবে যে আমার কত কিলো মোবিল চলছে। তো যেহেতু আমার ফুল সিনথেটিক আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি, তো আমি প্রথমে হচ্ছে 2500 কিলো মধ্যে চেঞ্জ করে ফেলবো। তো দেখা যাক 2500 কিলো কমপ্লিট হতে আমার কতদিন লাগে। রাইট, তো এখন হচ্ছে বাসার দিকে চলে যাবো। ব্লগটা এখানে শেষ করতেছি। খুব সবার ভালো লাগছে। যদি সবার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন কেমন লাগলো ব্লগটা। চাইলে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন আমার ব্লগটা। পরবর্তী ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির মেম্বার। প্লিজ।